হ্যালো গাইজ, আপনাদের জন্য আজ নিয়ে এসেছি অ্যাসকোরিল ডি প্লাস সিরাপ। যেহেতু আবহাওয়া চেঞ্জ হচ্ছে তাই সকলের কম বেশি শুকনো কাশি বা ডাই কফ আছে এবং এই নিয়ে অনেক সমস্যায় আছেন। তো বন্ধুরা, এটি হচ্ছে গ্লেন মার্ক কোম্পানির ম্যানুফ্যাকচার। এটি হচ্ছে 100 ml এর একটি বোতল। বন্ধুরা, এর কম্পোজিশন হচ্ছে ডেক্সোমেথাফেন হাইড্রোব্রোমাইড এবং ফিনিলিপাইন হাইড্রোক্লোরাইড এবং তার সঙ্গে আছে ক্লোরোফিমাইল মেলিয়েট। তো বন্ধুরা, এটি সুগার ফ্রি বেসে তৈরি আছে। যে বর্তমান সমাজে যেহেতু সুগারের পেশেন্ট বা ডায়াবেটিসের পেশেন্ট বর্তমান সমাজে প্রায় 100-র মধ্যে 30% আক্রান্ত আছে সুগারে। তো বন্ধুরা, 30% পেশেন্ট কি তাদের কফ সিরাপ ইউজ করতে পারবে না? অবশ্যই পারবে। তাদের জন্য আজকের এই ভিডিও। এটি সকলেই ইউজ করতে পারেন। এটি অ্যান্টি অ্যালার্জিক এবং ডিকনজেস্ট্যান্ট সিরাপ। তো বন্ধুরা, যাদের ফুসফুসে কাশি, তারপরে আপনার নাক ঝরা, তারা এই সিরাপটি ইউজ করতে পারে এবং এর ভালো একটা এফিসিয়েন্সি আছে এবং ভালো আপনারা রেজাল্ট পাবেন। বন্ধুরা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।